গাছ ফুটতেও নোর মন উচ্চই পড়ি যায় একইতে নোর লাগা ধরো সেবা দিও আগো লাগিয়ে সারাউনোর যত্ন লো ধরো মনৰ খুচি এই অক্তত তারা মনত দুগে যা ধরে লাগে সারাউন এই অক্তত বারা জিয়ান্যে ধরন সে সময় রোগেও ফরন বাড়ি যে বেয়তুন বাই দেখা যায় গোড়া বোঝা রোগ সেবারাও সারাউনোর দেলায় দেলায় দই বাচ্চাতে দক দুব দুব করে ফুক ফরন বাড়ি যে দেবাবু দিম্মানে জ্বর ফেলায় সমারের রোদও হম নদে সেনে গাজ সারাত ফাঙ্গাজ পরে সেনে কড়া বোঝা রোগও গাজুন দরন দেলাত আর ফাতাত যে দৈদক বাচ্চি ফুকুন আমি দেখি সারা বছর এনে গাজত দেখা যায় তারারে আবার বাড়ি যেত বেচিন্তু তারারে দেখি আমি গাচুনের উপরে থাকে দৈদক শিবেরে হন্দে মিলিবাগ শিবে এক ধরনের ফুক দেবাদে যে দেলাবত এক ফুটো দৈদক বাজি আগে সিয়ত সেকে ফিগিরেও নি যদি সুখ পান চালেন হাম হব ফিগিরেও নি যে দৈদক ফুক করে যাদক লারিবাগ সেদক কোদা গাছ যোগা সে মিলিবাগ খুনিও গাছরে দরিবাগ সে গাছ ফোগা রোগ আর মিলিবাগর সমাধানতে একটা ট্রিক্স আগে দেখছি তোমার মঠাই ভ্যারাইটি যোগা যেটা লাইট ব্লু কালার দেখো সে গাছত মিলিবাগ দেখছো হেনে মিলিবাগ আর গোড়া বোঝা রোগে নতরে ভাড়া এখান দারু বানাবার যে জানি কিন্তু ব্যাখ্যানি আমার ব্যাখ্যা করত থাই সিল তোমারে সে ট্রিক্স আমি দেখা কি আগে চলেন এবার আমি বানা ধরি প্রথমে প্রয়োজন হবো 1 লিটার পানি লাগিব স্প্রে জিবের দাম ফুরি দিয়া লাইব কান জলসাহনি ততিয়া দিলে ফাই জিএন মেইন উপাদান যে মিশ্রণ বানাদে লাগিব তাহলে অলট লাগিব মরিচ গুঁড়ি তা লাগিব আমার সার্ফ এক্সেল বা যে কোনো ডিটারজেন্ট পাউডার এই উপাদানটি মিজে বাড়তে জেনে প্রয়োজন হবে একটা ব্লেন্ডার মেশিন বা মিক্সার মেশিন যারা ঘরত মিক্সার মেশিন বা ব্লেন্ডার মেশিন নেই তার কোনো সমস্যা নহব তুমি ওকে জগত ইনি বেকানি মিজে মুজায় ইকার সামেজ্য লাই লাড়ির থেনে কুদিলেও মিজে না গমে দালে হয়ে যাব বলে আজকে আমি 1 লিটার পানিয়া ডালিব মরিচ গুঁড়ি দিব 1 টেবিল চামচ 1 লিটার পানিতে আমি এ দ্রবণান যে আমি বানাইবারতে থেকে মিশ্রণান সেন থেকে হলুদ দিব 1 টেবিল চামচ তোমার আমি সার্ফ এক্সেল সেনাও 1 টেবিল চামচ সামান্য দিল আমি কোনো 3-1 মিলি বলায় থাকিব নহলে স্প্রে বাজিব যে বদলে স্প্রে ভরিব সিয়ত ভরেব নারিগুলো গাছ বললের পানি জারুত চলা লব চলাগুলো দৈদ গুড়ি পাচ্ছি আগে দে সিয়ান ফাটতে হাঁটতে হাঁটতে গুড়ি কিনা আমি লাড়ি লাড়ি ফেলে দিব হাঁটতে হাঁটতে গুড়ি করা হলো নহলে আগাও ভাঙিব সে জায়গানত স্প্রেও মারি দিব তবে মিলিবাগ কুদুকুন ধরন সে অনুসারে আমার তো মাঝে দিবার আর যদি বাধ্যরত হয় আমি সপ্তাহে দিবারও মারি ফারিব তবে স্প্রেও করিবার সময়ত আমার এখান সময় নির্ধারণ লাগিব আমি ফকফকে রোদত নমারিব নয় বেন্যে ফইতে মারিব নহলে বেল্লে বেল্লে করি সেকেতে গাছু যে আমি দারুয়ান মিশ্রণ মারিল সবকে গম থেব আজা গরম এই ট্রিক্সান তোমার হামত লাগিব যে মিশ্রণ যে দারুয়ান আমি বানাইতে গেলাম সিয়েন দই তোমার গোড়া বোঝা রোগ এবং যে মিলিবা সেটা তুমি মুক্তি পেবা।